আমি আয়না। আমি তোমার জীবনে ঝড় হয়ে আসতে চাইনি। চাইনি তোমার কাছে প্রতিদিনের গল্পের প্রধান চরিত্র হতে। আমি শুধু চেয়েছিলাম তোমার ব্যস্ত শহরের ক্লান্ত বিকেলে একটু নীরব শান্তি হয়ে থাকতে। তুমি হয়তো কোনোদিন বুঝবেও না, কারো একটা পুরো পৃথিবী জুড়ে শুধু তুমি ছিলে। তবুও সে মানুষটা কখনো তোমাকে নিজের করে চায়নি, কারণ কিছু ভালোবাসা কাছে এলে ভেঙে যায়, দূরে থাকলেই সুন্দর থাকে। আমি তোমার ইনবক্সে হাজার মেসেজ পাঠাতে চাইনি, রাত জেগে অধিকার ফলাতে চাইনি, প্রতিদিন ভালোবাসো প্রশ্ন করতেও চাইনি। শুধু চেয়েছিলাম দিন শেষে তুমি ভালো থাকো, কারণ তোমার হাসিটা দেখলেই আমার না বলা অনুভূতিগুলো শান্ত হয়ে যেত। তুমি যখন অন্য কারো হাত ধরে সুখ খুঁজবে, আমি হয়তো দূর থেকে তাকিয়ে থাকব, চোখে জল থাকবে, তবুও দোয়া থাকবে তোমার জন্য। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো মানুষকে কাঁদিয়ে নিজের কাছে আটকে রাখে না, ছেড়ে দিয়েও ভালোবাসতে জানে। আমি তোমার জীবনে অভ্যাস হতে চাইনি, চাইনি তোমার অস্থিরতার কারণ হতে। আমি থাকতে চেয়েছি রাতের অন্ধকারে জানালার পাশের ঠান্ডা বাতাস হয়ে, ভিড়ের শহরে হঠাৎ মনে পড়ে যাওয়া একটা অনুভূতি হয়ে, নিঃশব্দে তোমাকে আগলে রাখা এক অদৃশ্য ছায়া হয়ে। হয়তো কোনো এক গভীর রাতে তুমি হঠাৎ অনুভব করবে কেউ একজন ছিল, যে কোনো দাবি ছাড়াই, কোনো অধিকার ছাড়াই নিঃশব্দে অসম্ভব রকম ভালোবেসেছিল। আমি তোমার জীবনে প্রেম হয়ে আসিনি, এসেছিলাম এক নিঃশব্দ ছায়া হয়ে। সব মানুষ শব্দ করে ভালোবাসতে পারে না, কিছু মানুষ আছে যারা নীরবে পুরো পৃথিবী হয়ে যায়, কিন্তু কখনো প্রকাশ পায় না। আমি ঠিক তেমনই একজন। তোমার জীবনে প্রথম দিন থেকেই আমি কোনো অধিকার চাইনি তুমি আমাকে নিয়ে স্ট্যাটাস দাও, চাইনি সবার সামনে আমার হাত ধরে বলো এই মানুষটা শুধু আমার। আমি শুধু চেয়েছিলাম দিন শেষে তোমার মন খারাপ হলে তুমি অজান্তেই যেন আমার কথা ভাবো। আমি তোমাকে পাওয়ার জন্য ভালোবাসিনি, আমি ভালোবেসেছিলাম কারণ তোমাকে ভালো না বেসে থাকা অসম্ভব ছিল। তুমি হয়তো বুঝতেই পারোনি তোমার একটা ভালো আছি শোনার জন্য কেউ একজন পুরো রাত জেগে থাকতো। তোমার রিপ্লাই দেরি হলে কারো বুকের ভিতর অদ্ভুত শূন্যতা নামত। তুমি অফলাইনে গেলে কারো পৃথিবী নিঃশব্দ হয়ে যেত। তবুও সে কখনো অভিযোগ করেনি, কারণ সে জানতো ভালোবাসা মানে জোর করে কারো জীবনে জায়গা করে নেওয়া না, কখনো কখনো দূর থেকে আগলে রাখাটাও ভালোবাসা। আমি চাইলে তোমাকে আটকে রাখতে পারতাম, অভিমান দেখিয়ে, কান্না দেখিয়ে, অথবা হাজারটা ইমোশনাল কথার জালে, কিন্তু আমি তা করিনি, কারণ আমি জানতাম যে মানুষটা সত্যি ভালোবাসে সে প্রিয় মানুষটার শান্তি কেড়ে নেয় না। তাই আমি ধীরে ধীরে নিজেকে তোমার জীবন থেকে আড়াল করে নিয়েছি, ঠিক সন্ধ্যার শেষে মিলিয়ে যাওয়ার ওদের মতো। তুমি হয়তো টেরও পাওনি কেউ একজন প্রতিদিন নিজের অনুভূতিগুলো হত্যা করে তোমাকে হাসি খুশি রাখার চেষ্টা করছিল। আমি কখনো তোমার কাছে ভালোবাসি শব্দটা ভিক্ষা চাইনি, শুধু চেয়েছিলাম তুমি ভালো থাকো, কারণ তোমার হাসিটা ছিল আমার সমস্ত দুঃখ ভুলে যাওয়ার একমাত্র কারণ। তুমি যখন অন্য কারো সাথে গল্পে মেতে উঠবে, আমি হয়তো দূর থেকে তাকিয়ে থাকব, তোমার চোখের সুখ দেখে নিজের কষ্টটাকে লুকিয়ে ফেলব, কারণ আমি তোমাকে নিজের জন্য চাইনি, চেয়েছিলাম তুমি সুখী হও, যদিও সেই সুখের কারণ আমি না হই।
জানো, কিছু ভালোবাসা কখনো সম্পর্ক হয় না, কখনো নাম পায় না, কখনো পূর্ণতা পায় না, তবুও সেগুলো পৃথিবীর সবচেয়ে সত্যি অনুভূতি হয়ে থাকে। আমি তোমার জীবনে ঝড় হতে আসিনি, এসেছিলাম নিঃশব্দ বৃষ্টি হয়ে, যে বৃষ্টি শব্দ না করেই কারো মনের ভেতর ভিজিয়ে দিয়ে যায় সব কিছু। হয়তো কোনো এক রাত সবাই ঘুমিয়ে যাওয়ার পরে তুমি হঠাৎ অনুভব করবে তোমার জীবনে সত্যি কেউ একজন ছিল, যে তোমাকে পাওয়ার জন্য নয়, শুধু নিঃশব্দে ভালোবেসে যাওয়ার জন্য এসেছিল। সেদিন হয়তো তুমি আকাশের দিকে তাকিয়ে ভাববে, মানুষটা এত চুপচাপ কেন ভালোবাসতো? আর আমি তখনও তোমার চারপাশেই থাকব। দেখা যাবে না, ছোঁয়া যাবে না, তবুও অনুভব করা যাবে, একটা অদৃশ্য ছায়ার মতো।